সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনগুলো দেখছেন, তো আমার সামনে যে শার্টটি দেখতে পাচ্ছেন, এটি শাহিয়াল জাতির একটি শার্ট। এই শার্টটি আমরা বিক্রি করে দেব। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি নতুন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গ্রিন ডেইরি ফার্ম এবং কি ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। তো আজকের বিষয়টি হচ্ছে এই শাহিয়াল জাতের এই দুটি সার আমরা সেল দিয়ে দেবো। তো আপনারা যারা আমাদের ভিউয়ার্স আছেন, যদি কারো সার লাগে, যে আপনার একটি সামনের ঈদকে উপলক্ষ করে আপনি সারগুলো কিনতে চাচ্ছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আমাদের দুটি সার আছে আপাতত, দুটি সার আমরা সেল দিয়ে দেবো। তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন যদি আপনাদের ভালো লাগে। তো আমি পুরো বিষয়টি দেখাচ্ছি। শার্টটির দেখেন, কম্বলটা অনেক সুন্দর এবং কি এটার গজটাও অনেক সুন্দর এবং কি ভারী। দেখেন এই যে গজটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। এটা অনেক বিগ সাইজের একটি শার্ট। তো এবং কি এটার দামটা আমি আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো। তো তার অনুমানে আমি আপনাদের বলে দিচ্ছি 1,40,000 টাকা আমরা এটার রেটটা নির্ধারণ করেছি। এবং কি এটা একদম ফিক্স না, আপনারা যখন আসবেন দামাদামি করতে পারবেন, সেই অপশনটা আছে। আর এই শার্টটার দেখেন একটা জিনিস দেখাই, এটার কম্বলটা দেখাই হাত দিয়ে। এবং কি এটার কম্বলটা যে আছে, এই কম্বলটা আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন কম্বলটা অনেক সফট, অনেক ভালো মানের একটি কম্বল। তো এটা অনেক ভালো কম্বলটা, দেখেন একদম সফট। এই শার্টটা কিন্তু অনেক বিশাল আকারে, অনেক বড় হবে, অনেক বড়, কারণ এটার বয়স 1 বছরের কম, এখনও দাঁতে নাই। যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।